Hello, good evening, everyone. How are you? Welcome to BH Sujan blog. Today, I'm gonna talking about calibration of coffee machine. Is this important or no? Yes, it's very important. Why? Because if you cannot adjust the coffee machine, coffee grinder, you cannot get perfect espresso. So that's why we have to know how we can do our calibration. It's very, very important for us to know how to adjust our coffee grinder. So let's go, guys. I will show you how we can adjust our coffee grinder. Here I have two grinder. You can see that these two have little different. There is one have details writing, like you can see they are like coarse and finer. There is rating on it, and then there is sign in also. The other one little different. There is only number and the sign that where going. That this you can see this two line. This one showing that this line that side it will go for finer. That line go for coarse. So almost more grinder is almost same, but some are different because have new grinder with the numbers with more settings, the expensive one. But the normally one is more manually. So it's very easy to fix it. Don't worry about that. I will show you now how you can easily adjust this grinder. ওকে লেটস স্টার্ট বন্ধুরা। ধরেন যে এটা আপনার গ্রাইন্ডার, ঠিক আছে? তো এখন একটা সেটিং আছে, ধরেন যে এটা এখন যে সেটিং ডে আছে আপনি ট্রাই করবেন, আপনি জানেন না কোথায় আছে এই গ্রাইন্ডারটা, মানে কিরকম চলতেছে আপনি জানেন না। তো আপনি অবশ্যই অল্প একটু কফি নিলেন, ঠিক আছে? অল্প একটু কফি নিলেন, তো এটা আপনি গ্রাইন্ড করলেন ফার্স্ট, ঠিক আছে? ওকে, আপনি এখান থেকে আবার দেখতেও পারবেন, ঠিক আছে? এটা তো আমি এখান থেকে অবশ্যই দেখতেই পারতেছি অনেক অনেক কোর্স, এটা অনেক বড়, ধরেন V60 জন্য পারফেক্ট। তো এখন আমার ফর এক্সাম্পল আমার এসপ্রেসোর জন্য দরকার, তো এখন আমি কিভাবে কি করব, ঠিক আছে? তো এখন এখান থেকে আপনি ক্লোজ করলেন কফিটা, এটাতে আপনার কফিটা নিচের দিকে আসে এবং ইয়া করে আর কি, ক্লোজ করে আর কি এটা। তো এখান থেকে এখন আমি এখন যেটা এদিকে কোর্স লেখা আছে মানে ফাইন লেখা আছে এদিকে, তো আমি এদিকে আসবো। ধরেন যে এটা এভাবে ঘুরাইতে পারবেন, যে কোনো কফি মেশিনে এটা আপনি ঘুরাইতে পারবেন এভাবে। ওইদিকে ছোট্ট একটা লক আছে, ওই লকটা টিপ দিয়ে তারপরে অবশ্যই আগে টিপ দিতে হবে। এভাবে আপনি ধরেন যে ঘুরাই নিলেন, এটা ভেতরে যতটুকু ছিল এটা আমি শেষ করে দিলাম, ঠিক আছে? এরপর আস্তে আস্তে করে এটা আমি ঘুরাইলাম, ঠিক আছে নি? তো একটু ঘুরাইলাম, তো ঠিক আছে, এটা আমি বার করে নিয়ে নিই, ভিতর থেকে যা আছে এটা বার করে নিলাম। ওকে, ধরেন যে অল্প একটু আবার দিলাম, ঠিক আছে? আবার চালু করতেছে, এখন দেখি কিরকম আসে। কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে পারবেন এখন। তো অবশ্যই বুঝতে পারতেছি যেদিকে দেওয়ার কারণে এটা আপনার ফাইন হয়েছে আর কি, আরো আরো অবশ্যই ছোট গ্রাইন্ডটা হয়েছে, মানে একদম ফাইন পাউডার হয়েছে। তো বুঝতে পারছি যে এইদিকে আপনার এই সাইড হলো আপনার ফাইন আর এই সাইড হলো আপনার কোর্স, ঠিক আছে? তো এই জিনিসটা আমি শিওর করে নিলাম কোন দিকে হইব। তো এখন আপনার যতটুকু প্রয়োজন, এখন ধরেন যে কতটুকু করছেন আপনার মনে হইতেছে যে না আর একটু বেশি ফাইন দরকার, তো অবশ্যই আপনি আর একটু এদিকে আনবেন। এখানে অবশ্যই একদম সুতা সুতা পরিমাণ পর্যন্ত আপনি চেঞ্জ করতে পারবেন ইচ্ছা করলে। 100 বেশি আনলেন, 200 এদিকে নিলেন, তখনই আপনি বুঝতে পারবেন যে কোনটার আপনার প্রয়োজন। যখন স্প্রেসর দরকার, তো আমি এখন বুঝতে পারতেছি যে না এটা স্প্রেসরের জন্যই পারফেক্ট এখন বর্তমানে যে গ্রাইন্ডার আছে আর কি। এখানে আমি বাইক নিলাম পাউডারটা। তো দেখছেন একদম পাউডার,
তো এইভাবেই আমরা বুঝতে পারবো আর কি যে কিভাবে আপনি ফিক্স করতে পারবেন এইদিকে এদিকে অল্প একটু পারেন বেশি নেন যতটুকু সব আমার দরকার ততটুকুই আপনি মুভ করতে পারবেন এটাকে দেখতে পারতেছেন এখন আপনার ইয়েটা বুঝতে পারবেন দেখছেন এটা অনেকটা বড় বড় V60 এর জন্য পারফেক্ট আর কি আর একটু বড় হওয়া দরকার তারপর একটু কোর্স দরকার আর দেখছেন যে চাপ দেওয়ার পরে এরকম একটা পাউডার একটু একটু চাকা বাইতে দেয় মানে এরকম ফিল করলে আপনি মনে করবেন যে না এটা এসপ্রেসোর জন্য ঠিক আছে দেখতে পাচ্ছেন ধরেন যে আমি এখন এটা নিয়ে একটু ট্রাই করে দেখবো যে পারফেক্ট হয় কিনা ঠিক আছে এটা না ঠিক হয় নাই তো আবারও চেক করবো ঠিক আছে আবার এবার সেকেন্ড টাইম ওকে 0 এক্স্যাক্টলি 15 গ্রাম হয়েছে ঠিক আছে আমার এখানে 18 গ্রামের দরকার সেভেন্টিন ওকে 18 গ্রাম কফি নিলাম ঠিক আছে তো এটাকে আমি এভাবে লেবেল করে দিলাম ওইটাকে চাপ দিলাম ঠিক আছে এটাকে এবারে চাপ দিয়ে দিলাম তো ধরুন যে আপনি কফিটা রাখলেন এবং আপনি এখানে দুইটা গ্লাস দিলেন ঠিক আছে নি দুইটা গ্লাস এখানে দিলেন এবং আপনার এখানে একটা টাইমার রাখবেন ঠিক আছে টাইমার রাখবেন তো আপনি দেখবেন কত সেকেন্ডে মানে কত মিলিটা পরে ঠিক আছে এটা হলো আপনার ফার্স্ট আর কি এটা আপনি দেখতে হবে তাইলে আপনি বুঝতে পারবেন যে আপনার গ্রাইন্ড কি পারফেক্ট হইতেছে কিনা এক্স্যাক্টলি ওকে দেখেন সেকেন্ডের পর এখানে চলতেছে আর এদিকে কফিও করতেছে ঠিক আছে যে দেখেন 12 সেকেন্ডে পড়া শেষ তো তার মানে কি যে কফি গ্রাইন্ডারটা মানে আমার আরো ফাইনের দরকার ঠিক আছে কারণ কি আপনার এরকম 18 গ্রাম কফি আপনার 25 সেকেন্ডে আপনার 30 ml আসতে হবে ঠিক আছে তো এখন আমি কি বুঝতে পারছি যে না এটা হয় নাই তো তখন কি করবেন আপনি আরেকটু মানে আরেকটু ফাইন করবেন এদিকে এদিকে আরেকটু এদিকে আনতে হবে মানে আরেকটু ফাইন করতে হবে আমার ঠিক আছে তো এই হলো মনে করেন যে আপনি বুঝতে পারবেন আর কি যখন আপনি টাইম দিবেন এরকম একটা বাস্কেট নেবেন তো এটা এই বাস্কেটে আপনার 17 to 18 গ্রাম আর কি এটা আমাদের যে বাস্কেটটা ঠিক আছে এটা হলো আপনার 17 to 18 গ্রাম তো তো 17 বা 18 গ্রাম কফি আপনি নিতে হইব ঠিক আছে নেওয়ার পরে আপনি টাইম ধরে আপনি স্টার্ট দিবেন স্টার্ট দেওয়ার পরে আপনি দেখবেন যে কতটুকু কত এমএলএ পরে যখন আপনি দেখবেন যে আপনার এরকম 30 এক্স্যাক্টলি ওয়ান শট আসবে ঠিক আছে এবং 25 সেকেন্ড সময় নিবে কফিটা পড়তে একটু স্লোলি পড়বে এরকম একটা সময় নিব তাই আপনি বুঝতে পারবেন যে না আমারটা ঠিক আছে 25-26 সেকেন্ড